सुप्रिय शिक्षार्थीगण तुम्हारे आज के विषय आलोचना करब से खूब एक रसायन शास्त्र गुरुत्वपूर्ण विषय एवं विशेषकर जरा बसरे एच एस सी परीक्षा दिवे तर शर्ट सिलेबस अनुसारे से हल प्रतिस्थापन विक्रिया जे प्रतिस्थापन विक्रिया नाम तुम्हारा शुने आसते छ प्रतिस्थापन विक्रिया एवं ये प्रतिस्थापन विक्रियाटा हलो केंद्राकर्षी केंद्राकर्षी प्रतिस्थापन विक्रिया एटाके इंग्रेजीते संक्षेपे एसएन विक्रिया बला हय एस थेके हलो सबस्टिट्यूशन एन थेके हलो न्यूक्लियोफिलिक अर्थात न्यूक्लियोफिलिक सबस्टिट्यूशन रिएक्शन न्यूक्लियोफिलिक सबस्टिट्यूशन रिएक्शन संक्षेपे एस एन विक्रिया तो सबस्टिट्यूशन विक्रिया प्रतिस्थापन विक्रिया तुम्हारा अनेक आगे थे के जानो अति परिचित तुम्हारे एक विक्रिया जिंक प्लस सालफ्यूरिक एसिड जिंक सालफेट प्लस हाइड्रोजेन ये विक्रियाटाते एभावे व्याख्या होच्छे हाइड्रोजेन के एखाने अपसारण करे ओई जायगाटाते जिंक चले आसलो एटाई होच्छे प्रतिस्थापन विक्रिया अर्थात कोनो एकटा मौल के बाद ग्रुप के अपसारण कर दिए वही जगहते स्थान लाभ कर हाइड्रोजेन के अपसारण कर दिए वही जगह जिंक स्थान लाभ कर लो यहाँ किए का सराते पर एक सक्रियता सीरीज आईहोक सेगल तुम्हारा नाइन टेन बेपार से शिखे आसो तुम्हारा तो हमें बोलते चाची ये हल प्रतिस्थापन विक्रिया सबस्टिट्यूशन विक्रिया तो अर्गानिक केमिस्ट्री हम जैव रसायने ये एस एन विक्रिया हिसाब से चिन्हित करा है तो सेखाने अल्काइल हैलाइड अल्काइल हैलाइड हैलोजन तार इलेक्ट्रॉन तार शेयरकृत इलेक्ट्रॉन उइड्रो करे नेय फले हैलोजन टा नेगेटिव हिसाबे हैलाइड हिसाबे अपसारण है अपर दिके एटा कैटायन कार्बो कैटायने उत्पन्न है एन जदि एखे पटासियम जलियों पटासियम हाइड्रोक्साइड नवा जाए ते जलिय पटासियम ओ द्रवण मध्य पटासियम आयन और हाइड्रोक्साइड आयने वियोजित है ये जलियों जलियों पटासियम हाइड्रोक्साइड अतपर ये हाइड्रोक्साइड ये हल न्यूक्लियोफिलिक रिएजेंट ये कार्बो कैटायन संगे जुक्त हुए एटा कार्बो कैटायन के प्रशमित कर दे प्रोडक्ट है ये हलो न्यूक्लियोफिलिक सबस्टिट्यूशन विक्रिया तो आमरा विक्रियाटी संक्षेपे देखाते पारी एभावे एभावे विक्रियाटा संक्षेपे देखाते पारी सबस्टिट्यूशन न्यूक्लियोफिलिक एटा ए जगह आसलो आर ये न्यूक्लियोफिलिक सबस्टिट्यूशन प्लस हैलोजन हैलाइड हिसाब से अपसारण हलो एटाई हलो विक्रियाटी मूल मंत्र एखन एर संगे जेटा इलेक्ट्रोफाइल आछे कारण प्रत्येकटा विकारक न्यूक्लियोफाइल और इलेक्ट्रोफाइल निये गठित इलेक्ट्रोफाइल तखन एक्स के प्रशमित करबे प्रशमित करे तखन एटा एकटा प्रोडक्ट होबे तो जैक हमारे यहाँ हलो एखे कार्बो कैटायन एखे न्यूक्लियोफिलिक द्वारा प्रशमित है विक्रियाटी हलो मूल मंत्र आमरा ए विक्रियागुलो साधारण जलियों पटासियम हाइड्रोक्साइड एखे हाइड्रोक्साइडटा न्यूक्लियोफिलिक न्यूक्लियोफिलिक आरो किछु तुम्हारा मन रखते पारो सेटा होच्छे हाइड्राइड हाइड्रोजेन साइनाइड
হ্যালাইড, কার্বো অ্যানায়ন, অ্যামোনিয়া, ইলেকট্রন আধিক্য, তারপরে ইথার ইত্যাদি, এগুলো সবই হলো নিউক্লিওফিলিক বিকারক। আরও তোমরা চেষ্টা করলে আরও কিছু মনে রাখতে পারো। তো এইগুলো বিশেষ করে বেশি ব্যবহৃত হয়। তো এই এসএন বিক্রিয়া দুই ধরনের, এসএন ওয়ান এবং এসএন টু। এসএন ওয়ান বিক্রিয়াটা হইল এইরকম একটা অ্যালকাল হ্যালাইড, এটা হলো টারসিয়ারি টারসিয়ারি বিউটাইল ব্রোমাইড, এবং এটা 3 ডিগ্রি। এর সঙ্গে যখন জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, তখন এই নিউক্লিওফিলিক হিসাবে এই কার্বোক্যাটায়ন উৎপন্ন করা, এই যখন কার্বোক্যাটায়ন উৎপন্ন করলো, কার্বোক্যাটায়ন প্লাস এখানে ব্রোমাইড হিসাবে চলে গেল সমীকরণ নম্বর 1। এখন এই কার্বোক্যাটায়ন দ্বিতীয় ধাপে হাইড্রোক্সাইডের সঙ্গে অর্থাৎ নিউক্লিওফিলের সঙ্গে আকর্ষিত হয়ে টারসারি বিউটানল অর্থাৎ টারসিয়ারি বিউটানল বা 3 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে। তো এই বিক্রিয়াটা দুই ধাপে সম্পন্ন হয়, কিন্তু প্রথম ধাপটা একটা ধীর গতি সম্পন্ন আর একটা দ্রুত গতি সম্পন্ন। কাজেই এই বিক্রিয়াটি দুই ধাপে সম্পন্ন হলেও বিক্রিয়াটি দ্বিতীয় ধাপের উপর বিক্রিয়াটির রেট অফ দ্য রিয়াকশন অর্থাৎ বিক্রিয়ার গতির হারটাকে নির্ভর করে দ্বিতীয় ধাপে। এই জন্য এটা দুই ধাপে সম্পন্ন হইলেও এটাকে এসএন ওয়ান বিক্রিয়া বলা হয়, এসএন ওয়ান বিক্রিয়া হয়, বিক্রিয়া বলা হয়। এবং এই বিক্রিয়াতে 3 ডিগ্রি যেগুলো অ্যালডিহাইড, তারা বিক্রিয়ার হার ওদের বেশি হয়। যেমন 3 ডিগ্রি ওইটাকে বলবো আমরা যখন কার্বনের কাছে 3টা কার্বন যুক্ত হয়ে থাকবে, একটা কার্বন যখন 3টার সঙ্গে যুক্ত হয়ে থাকবে, এরকম অ্যালকাল হ্যালাইডকে বলবো আমরা 3 ডিগ্রি। আবার যদি এই কার্বনটা 2টো কার্বনের সঙ্গে যুক্ত হয়ে থাকে এই হ্যালাইড, তাহলে এটাকে বলবো 2 ডিগ্রি। আবার যদি দেখা যায় এটা একটি মাত্র কার্বনের সঙ্গে যুক্ত হয়ে আছে এই হ্যালাইডটা, তখন এটাকে বলবো আমরা 1 ডিগ্রি। অনুরূপভাবে আর এক্স এটাও 1 ডিগ্রি। তাহলে রেট অফ দ্য রিয়াকশন 3 ডিগ্রি, এটা 3 ডিগ্রি বেশি হবে 2 ডিগ্রির তুলনায়, আবার 2 ডিগ্রি বেশি হবে প্রাইমারি বা 1 ডিগ্রির তুলনায়, আবার 1 ডিগ্রি বেশি হবে অ্যালকাইল হ্যালাইডের তুলনায়। এই হবে এসএন ওয়ান বিক্রিয়ার হার। তাহলে এসএন ওয়ান বিক্রিয়া হলো যে প্রথম ধাপে ধীর গতি সম্পন্ন হওয়াতে দ্বিতীয় ধাপটার বিক্রিয়ার হারটা সম্পূর্ণ নির্ভর করে। এই জন্য এই বিক্রিয়াটাকে দুই ধাপে সম্পন্ন হইলেও এটাকে এসএন ওয়ান বিক্রিয়া বলা হয়। আবার এসএন টু হইল এসএন টু হইল এই 1 ডিগ্রি অ্যালকাল হ্যালাইড ইথাইল ব্রোমাইড এর সঙ্গে হাইড্রোক্সাইড নিউক্লিওফিল পিছন দিক দিয়ে আক্রমণ করে। অর্থাৎ কার্বনের সঙ্গে যখন মাথা বড় মাথা হলো কম থাকে, তখন এই কার্বনকে পিছন দিক দিয়ে আঘাত করে। যদি এই মাথাগুলো বেশি হয়, বড় হয়, তাহলে কিন্তু এই বিক্রিয়াটার গতি
হবে না অর্থাৎ 1 ডিগ্রি এটা 1 ডিগ্রি ইথাইল ব্রোমাইড এর বিক্রিয়ার হারটা বেশি হবে এবং এটা যখন আক্রমণ করবে তখন এটা এই বন্ধনটা ভাঙা শুরু করবে অপরদিকে একটা নতুন বন্ধন নিউক্লিওফিলিকের সঙ্গে অর্থাৎ হাইড্রোক্সাইডের সঙ্গে একটা নতুন বন্ধন তৈরি হওয়া শুরু করবে এবং এটা বন্ধন হালকা হবে এটা একটা মধ্যবর্তী অবস্থা ট্রানজিশন স্টেট এটা অস্থায়ী এটা তখন অতঃপর এখন এখানে ব্রোমাইড বের হয়ে আসবে এটা হলো ইথানল এক ডিগ্রি অ্যালকোহল দ্যাট ইজ ইথানল এটা ছিল এক ডিগ্রি ইথাইল ব্রোমাইড বা এক ডিগ্রি অ্যালকাল হ্যালাইড তাহলে রেট অফ দ্য রিয়াকশন এক ডিগ্রি বেশি হবে দুই ডিগ্রি তুলনায় দুই ডিগ্রি তুলনায় আবার বেশি হবে তিন ডিগ্রি তুলনায় অর্থাৎ এই বিক্রিয়াটা এসএন ওয়ান বিক্রিয়ার বিপরীত এইটা হলো এসএন টু বিক্রিয়া তো এই বিক্রিয়াটাতে এই বিক্রিয়ক এবং বিকারকের ঘনমাত্রার উপর নির্ভর করে এই জন্য এই বিক্রিয়াটা এক ধাপে সম্পন্ন হইলেও এটাকে দ্বি আণবিক প্রতিস্থাপন বিক্রিয়া বা এসএন টু বিক্রিয়া বলা হয় এবং এসএন টু বিক্রিয়াতে এক ডিগ্রি অ্যালকাল হ্যালাইডগুলোর বিক্রিয়ার হারটা বেশি দুই ডিগ্রি তুলনায় আবার দুই ডিগ্রি বিক্রিয়ার হারটা বেশি তিন ডিগ্রি তুলনায় এই গেল কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা তোমরা যারা পরীক্ষা দিবে এই বছরে তাদের জন্য খুব সংক্ষিপ্ত সিলেবাস এই সংক্ষিপ্ত সিলেবাসের জন্য তোমাদের সব কিছু আলোচনা সংক্ষিপ্ত আকারে এবং এটুকু তোমরা যত্ন সহকারে পড়বে এবং তোমাদের অরিজিনাল বইতে আরও বেশি করে যদি তোমরা জানার চেষ্টা করো সে বইকে ফলো করতে হবে তবে এসএন ওয়ান এসএন টু বিক্রিয়া এসএন বিক্রিয়া কাকে বলে এসএন ওয়ান এসএন টু বিক্রিয়া উদাহরণ সহ এবং তাদের মধ্যে পার্থক্য কী এগুলো তোমাদের এই থেকে ধারণ করতে পারবে বলে আমার বিশ্বাস তোমাদের সকলকে ধন্যবাদ।